আহা উই হ্যাঁ মাছ বড় ওয়াও ওয়াও কত সুন্দর দেশ, সুন্দর প্রকৃতি। সেরোয়াজি কই দিঘি হিসাবে হইতেছে সেরু ভাই ও সেরু ভাই আরে ফিটার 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 হ্যাঁ নিচে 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 সাইকেল হাত গেছে রে সাইকেল হাত গেছে ব্রেক ফেলে গেছে ব্রেক ফেল মাছ কম তো রুইটা বড় হয়েছে আবার হানি দিয়ে দিলে এগুলো হয়ে যাবে হাওয়া দেখছে রে তোলা দে হানি টান হানি টান হানি টান দে হানি টান দে হানি টান দে তোলা দে তোলা দে ওরেন কারবার ধর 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 এই কই মাছটা ধরিস ধর ধর এই দেখটা এই দেখটা এই দেখটা এটা লো এটা লো এই এটা লো এই এই লাভ দিতেছে এই লো মাছ সারাদিনের মাছ ধরা কেন মাছ বড় আছে খারাপ না আহা আহা